আমি সব সময় একটা কথা বলছি যে আই প্লেড দ্য গেম আমায় ডেকো না ফেরানো যাবে না বহু জনপ্রিয় বাংলা গানের এই কলিটাই যেন বারবার মিলে যায় তামিম ইকবালের ক্যারিয়ারে বাইশ গজর দুর্বুদ্ধ সব ইয়র্কার অপ্রতিরোধ্য বাউন্সার সামনে নেওয়া তামিমরা যেন মাঠের বাইরের কটা দুর্বল ডেলিভারি সামনে নিতে হিমশিম খেয়ে বসেন বটে এমনকি একেবারে মাঠের বাইরে চলে যান চোখের জলে অগণিত ক্রিকেট ভক্তকে কাঁদিয়ে লম্বা সময় ধরে লাল সবুজের জার্সিতে বাইশ গজের শাসন করা তামিম যে এভাবে বিদায় নেবেন তা কেই বা জানতো কিন্তু চাটগার আকাশ হয়তো খানিকটা টের পেয়েছে বরপুত্রের বিদায়ের খবর একদিকে সংবাদ সম্মেলনে তামিমের কান্না আরেকদিকে অঝরে কেঁদেছে চাটগার আকাশ এই অভিমানী চোখ কে দেখে এই অভিমানের ভাষা কেই বা বুঝে একটি মানচিত্র একটি পতাকা ১১ জন সৈনিক আর একটি যুদ্ধজয়ের মিশনেই তো ছিলাম যে চোখ জোড়ায় পানি দেখেছ সেই চোখ জোড়াই তো বিশ্বকাপের ওই চকচকে শিরোপাটা ঘরে তোলার স্বপ্ন ডুব দিয়েছে ওই চোখ জোড়া তোমাদের স্বপ্ন দেখিয়েছে যুদ্ধজয়ের নেশায় ছুটিয়েছে আবার ওই চোখ জোড়া বেয়ে অশ্রু নেমেছে হয়তো এভাবে চাইনি তোমাদের ছেড়ে যেতে চাইনি বাইশ গজটাও না তামিমের অভিমানী চোখ হয়তো এমনটাই বলতে চেয়েছে স্বপ্নগুলো কেন এমন হয় অল্পতেই হয় সাগরিকার সবুজ গালিচায় আফগানদের বিপক্ষে খেলা ওয়ানডে ম্যাচটাই তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ হয়ে গেল অথচ কি সুন্দরতম ফেয়ারওয়েলটাই না হতে পারত টাইগার অধিনায়কের বিশ্বকাপের মঞ্চে হয়তো সোনালে ওই শিরোপাই চুমু খেয়ে আহমেদাবাদের লাখো দর্শকের হাততালিতে স্বপ্ন যে আকাশ ছুঁতে চায় কিন্তু না কখনো কখনো সকালের ঝলমলে সূর্যটাও বেলা বাড়ার আগে মেঘের রাজ্যে হারিয়ে যায় সেই মেঘ ভেদ করে ফের কিরণ দিতে দিতে সময় বলে দেয় গুড বাই ভর দুপুরের উত্তপ্ত আলো হতে চেয়ে তামিম হয়েছেন মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া ওই সকালের সূর্য তাই তো কিরণ দেওয়ার আগে বলতে হলো গুড বাই আমি সবসময় একটা কথা বলছি যে আই প্লেড দ্য গেম